এই যে খোপে যাওয়ার টাইমে কবুতর 3টা, এই খোপেরতে 2টা আর এই খোপের 1টা, কিন্তু কবুতর 3টাতে 1টা খোপে যেতেছে না, আড্ডা মারতেছে 3 বন্ধু মিল্লা। এই যে পাশে এটা মাদি, এটা মাদি, উড়াও মাদি, রেসারটা মাদি, এই মাক্সি রেসারটা মাদি, এই যে পাশেটা পাইট, দুটোটাই বাইরে। ঠিক আছে, আমাদের খোপে যেতেছে না, এই যে ডাকাডাকি করতেছে। এটা কি থেরাপি দেওয়া যায় বলো গাইস তোমরা?